হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি পটেটো চিজ বলটি রেসিপি নিয়ে চলে এলাম। তো খুবই সহজভাবে আমি পটেটো চিজ বল বানিয়ে দেখাবো তোমাদেরকে। কোনো মশলা ছাড়াই আজকে চিজ বল বানাবো। এখানে আমি 3টে সিদ্ধ আলু নিয়েছি। ভালো করে আলুগুলোকে আমি মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন উপর থেকে ছড়িয়ে দিব আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিব সামান্য একটু রসুন কুচি, আর দিয়ে দিলাম এই যে ধনে পাতা কুচি। আর একটা কুটনির সাহায্যে আমি এই চিজটাকে, সামান্য একটু চিজ আমি কুটনি করে দিয়ে দিব। তোমরা চাইলে ছোটো ছোটো করেও কেটে দিতে পারো। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ। এখন সব কিছু আমি ভালো করে মেখে নেব। আর এদিকে আমি বাটিতে ছোট ছোট করে চিজ কেটে রেখেছি। এখন আলুটাকে প্রথমে আমি হাতের সাহায্যে গোল করে নেব, তারপর মাঝখানে আমি ফাঁকা করে নেব। নিয়ে এই চিজগুলোকে মাঝখানে দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। আর একটু হাতের সাহায্যে গোল করে নেব। এভাবে আমি সব চিজ বলগুলোকে বানিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি নিয়ে নিলাম 1 চামচ ময়দা, কর্নফ্লাওয়ার। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তোমরা অবশ্যই চালের গুঁড়া অ্যাড করতে পারো। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন আমি জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। তোমরা তো দেখতেই পেলে এখানে আমি কোনো রকমের গুঁড়া মশলা অ্যাড করি নাই, তো তোমরা চাইলে অ্যাড করতেই পারো। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখো। এখানটা আমি 4-5টা বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। তোমরা যে কোনো বিস্কিটই গুঁড়ো করে নিয়ে নিতে পারো। চিজ বোল্টগুলো এখন ব্যাটারে দিচ্ছি, তারপর এই যে গুঁড়ো বিস্কিট ভালো করে চারপাশে লাগিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলোতেই লাগাবো আর ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে এই পকোড়াগুলোকে ভাজতে হবে। আমার পকোড়া ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। তো তোমাদের যদি এই চিজ বোল্টগুলো আমার ভালো লাগে তো অবশ্যই তোমরা এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও ঝটপট বানিয়ে নাও চিজ বোল্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।